ডাকতে আসলে হে গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো চলে আসলাম নতুন সুতার একটি ধামাকাদার প্রাঙ্ক ভিডিও নিয়ে। আর আজকের প্রাঙ্কটা হতে চলেছে তোমাদের দাদার উপর, মানে আদির উপর। আজকে আমি ওর ওপর করবো পাত প্রাঙ্ক। বুঝতেই পারছো খুব ফানি হতে চলেছে ভিডিওটা, তাই তোমাদেরকে বলছি ভিডিওটা কেউ স্কিপ করবে না, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত সবাই দেখবে। পুরো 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 মজা হবে ভিডিওটাতে। আর আমিও খুব মজা নেব, দেখবো যে আদির রিয়াকশনটা কি হয়। আর গাইজ, যারা যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করো আমাদের নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর হাসতে হলে তো অবশ্যই আমাদের চ্যানেলে চোখ রাখতে হবে, অবশ্যই অবশ্যই অবশ্যই। খুব ভালো ভালো প্রাঙ্ক নিয়ে আমরা আবার আসবো। তো চলো দেখা যাক আদি কখন আসে। আমি এখন ক্যামেরা সেট করব, ও হয়তো খাচ্ছে ঘরে। আর আমি ওকে ডাকবো, তারপর মানে আমি পাত দিব, তারপর দেখবো রিয়াকশনটা কি হয়। আর আমি এই যে একটা গন্ধ পাতা নিয়ে আসি, এই পাতাটা আমি সারা ঘরে দিব, তাহলে মানে একটু সেন্ট বেরোবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা আর মজা নাও। আমি ততক্ষণে ক্যামেরাটা সেট করে নেই। গাইস, আমি ক্যামেরা সেট করে নিয়েছি আর এই পাতাটাকে, গন্ধ পাতাটাকে আমি এখন ডলে দিব, তারপর আমি আদিকে ডাকবো, ঠিক আছে? তো দেখতে থাকো। তো গাইস কমপ্লিট, এখন আমি আদিকে ডাকবো, তারপর দেখবো ও রিয়াকশনটা কি হয়, ঠিক আছে? আদি, আদি, এদিকে একটু আয় তো। কি হলো, এখন আছিস? তুই ডাকলি কেন? খাওয়াটা শেষ হোক তারপরে তোর খাওয়া শেষ হয়তো, কখন খেতে গেছিস? এটা এটা মিলে তিনটে খাবো। আমার রুটি আর সিদ্ধ খুব ভালো লাগে। আমাকে একটু দে, আমারও ওই ভালো দিকে যা, লাগে। ওই দিকে যা। খাবি? দে একটু সিদ্ধ দিয়ে না, বেগুন সিদ্ধ দে। আর রুটি ভালো লাগে না? আমি একটা একটা আছে, আমি ভাবলাম যে ওখানে গিয়ে খাই একটা। কেন রাখতেছিস? কখন থেকে খাচ্ছিস তুই? এগুলো আস্তে আস্তে খেতে লাগে, এগুলো কি আর খা না? খাও না, তুই খা, হ্যাঁ, তুই খা। ভালো লাগে রে। কি হলো? প্রচুর গ্যাস হয়েছে জানিস। গ্যাস হয়ে যেতে সামনে আসে, আর কি দরকার আছে? বাইরে যাইতে পারিস না? কি খাচ্ছি দেখিস করবো না? বলতো? খা, তো কি হয়েছে, ঘিন করিস কেন? খা। সেই টেস্টি হয়েছে রে। খাবি? না, খা, খা। খাস না তুই? কি বলবো বল, আজকে কতবার যে পাত দিলাম না, প্রচুর মানে প্রচুর গ্যাস হয়ে গেছে একদম। গ্যাসিটি তুই সকালে জল খাস না, এভাবে হয়? কি করবো বল, জল তো খেলাম, প্রচুর গ্যাস হয়ে গেছে। গ্যাস হয়ে তো এখানে গিয়ে সব গ্যাস ছাড়ছিস। খাওয়ার ভালো সামনে লাগছে দূর, না রে, এভাবে কি খাওয়া যায়? ব্যায়াম একটু বাইরে যাই। কেন ডাকতে আসলি আমাকে? No, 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 no. দিলি না আমাকে? খা না। এভাবে কি খাওয়া যায়? কেন খাওয়া যায় না? খা, তোর ব্যায়াম খা। এত গন্ধের মধ্যে খাওয়া যায়? কেন খাওয়া যায় না? কিচ্ছু হবে না, খা, কিছু হবে না, খা। ভালো লাগছে না রে, সত্যি একটু সাইড দিতে আমাকে। কি হয়েছে? কি হয়েছে? খাবো না আমি, ধর। কেন খাবি না? খা, খাবো না। নে খা, এভাবে খাওয়া যায়? খা। তুই একটু বাইরে যা না, আমি খাওয়াটা শেষ করে যা, বাইরে যা, বাইরে থেকে আয় একটু। বাইরে যাবো না। ব্যায়াম খাওয়ার সময় এসব কেউ করে নাকি? ওদিকে যা। No, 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 no. কি করবো বল, ঘৃণা করিস কেন? সবাই তো এই জিনিসটা হয় না। খাচ্ছি আমি, দেখিস না এখানে? তো খা না। কানা কোথাকার অন্ধ। খা খা খা, সবাই আমি একটু শুভ। তুই বাড়িতে খাইতে বলবি, কেউ যদি তোর সামনে এসে হাগু করে দেয়, ওটা খাইতে ভালো লাগবে? হাগু জিনিসটা আলাদা ব্যাপার আদি।
এটা আলাদা এটা ব্যাপার। গন্ধ করে, ভাল লাগে না। কি হয়েছে? সুগন্ধ, আমারটা তো ভালো সেন্ট করে। ব্যাং খা, এরকম মনটা হয়ে যায় রে, ধুর, বুঝিস না কেন? পরে আমাকে কিছু খাইতে ইচ্ছে করবে না। তাই খা তাহলে এইটুকু। আর এরকম করিস না প্লিজ, ওইদিকে বাইরে যা, ভাল লাগে না আমার সবসময়। খা। তুই খাবি? না আমি খাবো না। খা, না খাবো না, খাবো না। খা না। না রে খাবো না। কি হলো এটা আদি? কি হলো? এরকম কেউ করে? হ্যাঁ, কি হয়েছে? ধুর, যা। এরকম কেউ করে? আমি করি। শান্তি মতো খাইতে দেয় না, কিছু দেয় না। মানুষের ওদিকে যা, ভাগ। মানুষের পা আসতেই পারে, তবে তো এরকম করবি? যা, ওদিকে যা, ভাগ। বেকার আসছে না আপনার কাছে। এরকম কেন করছিস? আমার গ্যাস হয়েছে বললাম তো। গ্যাস হয়তো তা বাইরে যা, বাথরুমে যা, ল্যাট্রিনে যা, জল খা। আর একবার হবে। প্লিজ ওইদিকে যা, প্লিজ ওইদিকে যা। তুই আমার সামনে এরকম কেন করছিস? কি করবি বল তো, বাইরে তো লোক আছে না। কি হলো? কি হলো আদি? কি গন্ধ? কোথায় গন্ধ? ভালো গন্ধ তো। এটা ভালো গন্ধ? উফ, আমার ভালো লাগছে না শরীরটা, আমার সাইড দে না একটু। উফ, ভগবান। আমি ওইদিকে শুবো। শো কোথায় শো তো? আর হবে না, আর হবে না, আর হবে না তো, আর হবে না আদি। আমাকে দম বন্ধ করে মারবে। আর হবে না, হয়ে গেছে, পেট তুই দিয়ে যা। পরিষ্কার হয়ে গেছে। ওদিকে যা, আর সত্যি হবে না, একটাই ছিল, আর হবে না। আদি এরকম কেন করছিস? আর হবে না সত্যি। আর হবে না, এরকম কেন No, no, করছিস? no, no. হয়ে গেছে, সত্যি হয়ে গেছে, আর হবে না, সত্যি আর হবে না। তুই জল খা, জল খা। তুইও তো এরকম হয় বল, তুইও তো আমার সাথে এরকম করিস। আমি এখনই খেলাম, আর বমি বেরোবে, এরকম করিস না। ওদিকে চলে যা, তুই বাইরে যা, আমি এখানেই থাকবো। ওদিকে যদি আমি কেন যাবো? আমি বমি করে দেবো, যা। বাপরে বাপ, কি হয়েছে? এখন আমি খেলাম, এরকম কেউ করে মুখের সামনে? তো ওইদিকে যা, তুই ওইদিকে যা, আমি এখানে কারো শুই। কারো এসব সহ্য হয় না, বুঝলি? তুই ওইদিকে যা, আমি শুবো, আমার পেট ব্যথা করছে। ছি। ওইদিকে যা, ওইদিকে যা। আর মনে হয় দুইটা হবে, দুইটা হলে পেট পড়ছে। ঠিক আছে, তো দুইটা হবে, এটা সবার হয়, আমি মানছি। যা, এই ডন্ডি থেকে আর পার হবি না, যা। এইখান থেকে ওইদিকে যা, ওইদিকে যা, ওইদিকে এই পাছাটা একটু ওইদিকে ঘুরিয়ে কর, যা। না না, যা যা আমি ওইখানেই থাকবো। যা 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 মারছিস কেন? যা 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 আমি এখানেই থাকবো, যা। এইখানেই থাকবো আমি। পচা। আর একটা হলো, আর একটা হলে শেষ, আর একটা হলে শেষ, একটা হলে শেষ। এরকম কেন করছিস পাগলের মতো? পাগলের মতো কেন করছিস? হ্যাঁ, পাগলের মতো কেন করছিস? তুই এটা পাতাটা মুখে লেগে কেন ওরকম করিস? তুই তো আমার সাথে এরকম করে, জলগুলো পড়বে, দে দে দে, জলের মুখটা দে। খাবো, জল খাবো। এইসব বিষয়কে এত ঘৃণা করা যায় না, জানিস তুই? আমি আগে রুটি কটা খাইলাম, ঠিক আছে, ভিতরে কেন হজম হোক, তারপরে হজম না হইতে যদি এসব তো কাণ্ড, আমার যদি এখন পায় আমি কি করবো বলতো? ওটাকে হজম হতে দে। এখনই যদি হজম না হতে যে এসব কাণ্ড কারখানা করছিস, তো করছি সব তো আমি? বেরিয়ে আসবে রে মুখ দিয়ে। ওই যেদিকে খেলাম ওই দিকেই তো বেরিয়ে আসবে। কেন এইসব বিষয়তে এত ঘৃণা করিস কেন বলতো? ওহ ভগবান। নাটকটা একটু কম মার, যা। 11:31 বাজে, যা স্নান করতে যা, যা স্নান করতে যা, যা। ওহ।
আমার এখানে থাকলে তুই মরে যাবে, কিন্তু স্নান করতে যা। কটা বাজে 11:31 বাজে দেখি। 11:31 বাজে। হ্যাঁ 11:31 বাজে। দে জলের মুখতে জল দে, পড়ে যায় বিছানায়। আবার পেটে ব্যথা করছে। মাথাটা একটু টিপে দে রে, আমি অজ্ঞান হয়ে যাবো মনে হয় তোর কি আছে। বাপ রে বাপ, কি তোর, ও ভগবান, এটা কেমন পেট রে ভাই। Oh, no, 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 হবে না, no. সত্যি আর হবে না, সত্যি হবে না। কি হয়েছে? এরকম কেন করছিস? এরকম কেন করছিস? গন্ধ তো নেই রে, আর তো ভালো লাগছে। কি হয়েছে? এরকম কেন করছিস? পাগল হচ্ছিস নাকি? একদম সিরিয়াসলি আর হবে না, বাইরে যা, আর হবে না। তাহলে পিছনে পাছার মধ্যে একটা পাইপ লাগা, যাতে গন্ধটা ওইদিকে বাইরে যায়। বাপরে বাপ। চল চল, আমি স্নান করতে যাবো। চল চল, আমি স্নান করতে যাবো বাবা। যা। বাবা দাঁড়া আমি স্নান করে যাবো, স্নান করতে যাবো তো। দাঁড়া, যাবি তো, শুনে যা আগে, কেন? শুনে যা আগে। আমি এই ঘরে থাকতে পারবো না, বাপরে এই বাপ। ঘরে কি, আমি বাদ দেইনি তো। এত গন্ধ কিসের তাহলে? আমি প্রাং করছিলাম, একটা গন্ধ পাতা নিয়ে এসে আর মোবাইলের মধ্যে পাদের ইয়েগুলো আছে না, আওয়াজগুলো, ওগুলো দিয়ে করছি। এ ভগবান, এটা কিসের গন্ধ আমি সহ্যই করতে পারছি না এত। গন্ধ পাতা রে, সে গন্ধ করে, ওরকম সেন্ট করে একদম। ছি, শেষ করে দিলি তুই আমাকে। ওইদিকে আরে দেখ ভগবান, ক্যামেরা, ওইদিকে দেখ কোথায় ক্যামেরা। গাইস, প্রচুর প্রচুর মজা হয়েছে, ও তো একদম শেষ। আর ও একদম খাবার রুটি একদম ফেলে দিয়েছে, অর্ধেক খেয়ে অর্ধেক ফেলে দিয়েছে। এটা এটা ঠিক করলি না, একদম ফেলে দিয়েছে, মাটির মধ্যে পড়ে আছে সবগুলো। এভাবে খাবার নষ্ট করে একদম ঠিক না। ছি, ছি। কিন্তু আমি প্রচুর আমি মজা স্নান পেয়েছি, করবো। প্রচুর মজা পেয়েছি। আর তোমরা কেমন মজা পেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার, অ্যান্ড চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের দুজনের পাশে থেকে এভাবেই সাপোর্ট করো। আর কি বলবো বলো। তো না না, আমি স্নান করে যাবো তো। আর এই ভিডিওটা এই পর্যন্তই, টাটা। হ্যাঁ, আর এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে দিও, তাই তো? ঠিক আছে, টাটা টাটা, আমি স্নান করতে যাবো। আর যারা যারা এখন টাটা, আমাদের টাটা। ফেসবুক পেজটা ফলো করেনি, আমি ডেসক্রিপশনে লিংক দিয়ে দেবো, তাড়াতাড়ি করে ফলো করে নিও, ঠিক আছে? হ্যাঁ, তো টাটা। চলো, টাটা। আমি স্নান করতে যাচ্ছি, তুই আচ্ছা ঠিক স্নান আছে। করে আসছিস, হ্যাঁ।